আসসালামু আলাইকুম সকল পাখি প্রেমী ভাই ও বন্ধুরা, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সকলে ভালো আছেন। আমিও মহান আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আজ প্রায় অনেক দিন পর, প্রায় 3 সপ্তাহের মতো পর আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে এখনও যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি চেপে রাখুন যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে সেটি সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক আর দেরি না করে। তো আজকের ভিডিওর বিষয়টি হলো, একজন ভাই দুটি কোশ্চেন করেছিল সেটা নিয়ে, যে উনি এক জোড়া টিয়া কিনেছে, খুব মিল তাদের ভিতর, এখন তাদের কি ওষুধ খাওয়াবে। ওনার দ্বিতীয় কোশ্চেনটি ছিল যে একটি খাঁচায় একটি মেল এবং দুটি ফিমেল দেখে উনি ব্রিড নিতে পারবেন কিনা। তো চলুন এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলা হবে। ওনার ফার্স্ট কোশ্চেনের আনসারটা হলো যে আমি এর আগেও একটা ভিডিও দিয়েছি যে মানে ব্রিডে দেওয়ার আগে টিয়া পাখিকে কী ধরনের কোর্স করিয়ে নেবেন, মানে কি ব্রিডিং কোর্স করিয়ে নেবেন। ব্রিডিং কোর্স নিয়ে একটি ভিডিও আছে, ব্রিডিং কোর্সগুলো করিয়ে নেবেন, তাই হবে ইনশাল্লাহ, আর কিছু লাগবে না। আর দ্বিতীয় কোশ্চেনটি হলো, যেটা ছিল সেটার আনসারটি হলো যে না, এটা পসিবল হবে না, কারণ যখন একটি মেল দুটি ফিমেলকে কন্ট্রোল করতে চাইবে এটা খুব রেয়ার, কারণ এরকম হয় না, কারণ ফিমেল খুব অ্যাগ্রেসিভ হয়ে যায় তখন। যখন দেখে যে তার মেল অন্য একটি ফিমেলের সাথে ইন্টারাক্ট হতে চাচ্ছে তখন সে তাকে মারতে মারতে মেরেও ফেলতে পারে। এরকম কেস খুব স্বাভাবিক বিষয় এটা। যখন আপনি একটি মেল এবং দুটি ফিমেল এক খাঁচায় দেবেন তো তখন কন্ট্রোল করতে পারবে না মেল, কারণ মেল যখন একসাথে দুইটা ফিমেলকে কন্ট্রোল করতে যাবে তখন তার অরিজিনাল যে ফিমেলটা সে তাকে মারতে মারতে এমনকি মেরেও ফেলতে পারে, কারণ সে মানে হিংসা বলতে পারে, হিংসা টাইপের কিছু এমনই। তো এই কারণে সে তার মেলকে মেরেও ফেলতে পারে মারতে মারতে, এরকম অনেক কেস হয়েছে। তবে আপনি যেভাবে বলছেন যে মানে ব্রিড করানো পসিবল কিনা, পসিবল, তবে খুবই রেয়ার, হঠাৎ দুই একটা। তো ম্যাক্সিমাম মানে এটা রিস্ক হয়ে যায় আপনার জন্য, কারণ দেখবেন পরে একসাথে দুইটা ব্রিড পাইতে যেয়ে আপনি আপনার মেলটাকে হারিয়ে ফেললেন, বা দুইটা ফিমেল মিলে মারামারি করে তারা নিজেরাও আহত হতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন, আপনার উত্তরগুলো পেয়েছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট কী বিষয় নিয়ে জানতে যাচ্ছেন জানাবেন। আর ওকে, আল্লাহ হাফেজ।